একটা বেলিশিং ক্রিম, তারপর 86 একটা, এই তো? আচ্ছা ঠিক আছে। ওই যে স্টিকি আইডিতে 37,862। মানে চলে আসে, এই জন্য আমি ছাড়ি। অপচয় ব্যয় করলে আমিও সহ্য করতে পারি না। মানুষেও অপচয় ব্যয় করার কোনো সেন্স নেই। ইয়ে করেন আম্মু দুষ্টুমি করো না, ঠিক আছে? খেলা করো, আয়শা কই ঘুমায়। আচ্ছা ঘুমায়, ঠিক আছে। আদিবা কই?